এই ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? তোমরাও কি মার্কেটের সবচেয়ে কম প্রাইসে বেস্ট একটি মেকানিক্যাল কিবোর্ড খুঁজছো? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। শুরু থেকে শুরু করি। আমি বাসা থেকে বের হচ্ছি স্টার্টিং দিয়ে গতকাল রাত্রে একটি কিবোর্ড অর্ডার দিয়েছি। এখন ওইটা রিসিভ করতে যাব। আজকে সকালবেলা আমার কাছে ফোন আসছে যে আমার পার্সেলটা স্টার্ট থেকে এসে পৌঁছেছে, অ্যান্ড আমি আবার ব্রাঞ্চ থেকে এটা নিতে যাব। অ্যান্ড বের হইলাম, বের হয়ে এই যে রাস্তায় কাদা দিয়ে ভরে গেছে বৃষ্টির কারণে। তো আমি যাইতাছি তোমাদের সাথে, তোমরাও সাথে থাকো। আমি এই কিবোর্ড সম্পর্কে জেড তোমাদের ডিটেলস জানাবো। অ্যান্ড এইটার সাউন্ড, মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড মাথা নষ্ট। আমার এর আগেও 2-3টা কিবোর্ড ছিল, এটা নর্মাল ছিল, মেকানিক্যাল ইউজ করতাম না। বাট মেকানিক্যাল যখন থেকে ইউজ করতেছি ভাই, আমি কি বলবো, আমি তো এই কিবোর্ড 2-3 দিন ধরে ইউজ করতেছি। এর জন্য আমি জানি এটার কতটা স্যাটিসফ্যাকশন একটা জিনিস। এইখানে শুক্রবারের দিন ছিল, আর এটিএম বোর্ড থেকে টাকা তোলার জন্য এত মানুষের ভিড় ছিল যা বলার বাইরে। আমি সুন্দর মতো আমার গন্তব্যে যাচ্ছি, আর শুক্রবারের জন্য রাস্তায় এত জ্যাম, গাড়িও পাওয়া যাচ্ছিল না যে আমি চলে আসলাম নিউ মার্কেটে। এখন তোমাদের আমি উপরে যে এটা রিসিভ করে তোমাদের দেখাবো কি কি হয়। চলো আমার সাথে তোমরাও। লিফট দিয়ে আমি স্টার টেকে দিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে কথা জানিয়ে রাখি, স্টার টেক আবার নতুন ব্রাঞ্চ খুলছে। অ্যান্ড এটা নিউ মার্কেটের 3 তলায়। তুমি নিউ মার্কেটের 3 তলায় উঠলেই, সিঁড়ি দেওয়া উঠলেই দেখবা স্টার টেকের এই ব্যানার আছে। ব্যানারের দিক দিয়ে চলে গেলেই তোমরা স্টার টেকের শোরুমটা পাবা। আর আমি যাচ্ছি, তোমরা আমাদের সাথে থাকো। আমি স্টার টেকে চলে আসলাম, আমার পার্সেলটা আমি রিসিভ করবো। এই যে আমার পার্সেলটা আমি রিসিভ করলাম। এখন বাসায় যেয়ে তোমাদের আমি জেড এরিয়া সম্পর্কে ডিটেলস দেবো, আনবক্স করে দেখাবো এটা কেমন। আমি বাসার দিকে যাচ্ছি, চলো তোমরা আমার সাথে বাসার দিকে। চলো তোমাদের মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড শোনাই। সাউন্ড শুনলেই তোমরা বুঝতে পারবে এই কিবোর্ডের সাউন্ডটা কেমন। সাউন্ডটা মাথা নষ্ট আমার মতে। তোমরাও শোনো সাউন্ডটা কেমন, তোমাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তোমার কোনো কি নষ্ট হলে তুমি নতুন কি লাগাইতে পারবে। নতুন 4টা কি দিছে, ওইগুলা যদি তোমার নষ্ট হয় তুমি এক্সচেঞ্জ করে লাগাতে পারবে। এই যে আমি কি খুলে দেখাচ্ছি তোমাদের, ভিতরেরটাও খোলা যাবে। ওইটা খুলে কোনো বাটন যদি নষ্ট হয় ওইটা খুলে তুমি এক্সচেঞ্জ করে
ইউজ করতে পারবে। এতে কি তোমার কিবোর্ডের কোনো বাটন নষ্ট হলে তুমি আবার চেঞ্জ করতে পারবা। একটা বেনিফিট আছে। অ্যান্ড মেকানিক্যাল কিবোর্ডের বেনিফিটগুলো এগুলোর জন্য অনেকে বেশি পছন্দ করে। প্লাস এগুলোর সাউন্ড আমি জানি আমি তোমাদের সম্পূর্ণভাবে বোঝাতে পারি নাই, অ্যান্ড এই ভিডিওটা খুব একটা ভালো হয় নাই, বাট আমি ট্রাই করছি তোমাদের যথেষ্ট বোঝানোর জন্য। অ্যান্ড এটা 2000 টাকার মধ্যে বেস্ট একটি কিবোর্ড আমার মধ্যে, তোমরা দেখতে পারো। আর তোমাদের মধ্যে অনেকে আছে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো ঠিক আছে, বাট সাবস্ক্রাইব করো না। জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও ভাই।